আজকে আমি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব। লাউটাকে আমি এইভাবে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে। এখন বসিয়ে দিব। দুটো দারচিনি দিয়ে দিলাম, দুটো এলাচ, একটু নাড়াচাড়া দিয়ে দিব। পেঁয়াজ কুচানো, পেঁয়াজটাকে একটু ভেজে নিব। অন্যান্য মশলাগুলো এখন দিয়ে দিব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ। একটু কষিয়ে নিব। হলুদ গুঁড়ো, দিব 4 চামচের হাফ চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচের কম, যেহেতু লাউ লাউটা শুকনো কম লাগে। একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। একটু কষিয়ে নিব। স্বাদ মতো এখন লবণ দিয়ে দিব। এখন রেখে দিব একটু কষানোর জন্য। তেলটা উপরে উঠে গেছে, কষানো হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিব। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। রেখে দিব এখন। দেখে নিচ্ছি আমাদের কষানো হয়ে আসছে। একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিব। আমার আর পানি দিতে হয়নি, লাউ থেকে পানি বেড়ে কষানো হয়ে গেছে। লাউ সিদ্ধ হয়ে গেছে। একটু জল দিয়ে দিব। তেজপাতাটা ফেলে দিচ্ছি। আর একটু জল লাগবে, আর একটু দিব। জল জল হবে। আরো 10 মিনিট লাগবে। ঢেকে দিব।
দুটো দুটো কাঁচামরিচ কেটে রেখেছি, গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলবো। নামিয়ে নেব, দিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। তখন তারা চাইলে 1 চিমটি 5 ফোড়ন এখানে বাগারে দিয়ে দিতে পারে। রেডি হয়ে গেছে আমার লাউ মুরগির তরকারি।